কিছু কিছু দিন থাকে না যে খুব উদাস করা, চৈত্রের পাতা ঝরানো, ধুলি ওড়ানো দিন। কোনো কিছুতেই মন বসে না, কোনো কিছু ভালো লাগে না। একদম মনে হয় যে উড়ে যাই, কোথায় উড়ে যাই সেটাও জানি না। বিষাদ পুরোপুরিভাবে গ্রাস করে নেয়। সেরকম একটা দিনের গল্প শোনাবো আজকে। এটা একদম আজকের ব্লগ, আজকে সকালের ব্লগ। আসসালামু আলাইকুম। ওমানের সাল্লা থেকে আমি স্নিগ্ধা সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে শনিবার। গত দুটা দিন প্রচণ্ড ব্যস্ততায় কেটেছে, বৃহস্পতিবার এবং শুক্রবার। আর সাথে তো সাংসারিক ব্যস্ততা আছেই, সাথে বাচ্চাদের পরীক্ষার ঝক্কি, যেটা একটা মা হিসাবে পুরোটুকুই আমাকেই সামলাতে হয় সব সময়। এবং তো আজকে যখন শনিবারে ঘুম থেকে উঠলাম, আমার ঘুমটাও পরিপূর্ণ হয়নি এবং মনেই হচ্ছিল না যে আমি বিছানা ছেড়ে উঠি, কিন্তু তারপর বিছানা ছেড়ে উঠতে হয়। বাসায় টুকিটাকি জিনিসের দরকার ছিল। আমি আর রিপন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি জিনিসগুলো আনলাম, এনে বাচ্চাদেরকে খাবার দিলাম এবং তারপর আমি আর রিপন আবার একটু বের হলাম। আমাদের শান্ত, যদি আমরা হলিডেতে বা রিপনের অফ ডেতে সকালে বের হই, অবশ্যই দাহারিজের চারপাশে একটা চক্কর দেই। এটা হচ্ছে সেই খোর, দাহারিজের যে খোরটা, সেখানে অসংখ্য পাখি অপেক্ষা করে। এটা একটা হ্যারিয়ারটা উড়ে যাচ্ছিল। আর আজকে সাল্লায় প্রচণ্ড বাতাস এবং ঝড় হচ্ছে গত তিন দিন ধরেই। তো বাতাসে পাখিগুলো আসলে স্ট্যাবিলিটি পাচ্ছে না, তারা উড়েও শান্তি পাচ্ছে না, একটা গাছে গিয়ে বসতে পারছে না। এই হ্যারিয়ারটা অনেকক্ষণ ধরে উঠছে, একটা জায়গায় সে ল্যান্ড করবে, কিন্তু আসলে সে সফল হতে পারছিল না। তারপর একটা গাছে সে বসে, আর এদিকে অনেক অনেক গাংচিল, সিগাল আর কি, তারপর হচ্ছে ইবিস, আর্গস, ওরা ছিল, কিছু হাঁস। কিন্তু ফ্লেমিঙ্গো থাকে অন্যদিন, আজকে আর ফ্লেমিঙ্গো দেখলাম না। আর অন্যদিন না, খাবার নিয়ে গেলে পাখিগুলো যে কিভাবে উড়ে আসে, উড়ে গাড়ির বনেটের উপরে বসে। এই সিন আমার কাছে ভিডিও করা ছিল, আমি কেন যেন ডিলিট করে দিলাম সেদিন। তো আবার কখন এরকম যদি খাবার নিয়ে যাই, আমি ভিডিও করে আনবো আপনাদের জন্য। আর দেখুন কি বাতাস, ওখানে যে গাছগুলো, যে ঝোপের মতো আর কি, বাতাসে সেখানে সরসর করে আওয়াজ হচ্ছে। অনেকক্ষণ ধরে আওয়াজ শুনলাম। তারপর আমি আর রিপন একটা বাঙালি দোকান থেকে এগ পরোটা রোল নিলাম, এবং সেই দোকানের লোকটা এত আন্তরিক ছিলেন যে উনি বারবার বলছিলেন যে উনি মেয়োনেজটা নিজের হাতে বানিয়েছেন। মজা হয়েছে বললাম, খুব মজা হয়েছে। তারপর দুটা চাও নিলাম ওর দোকান থেকে, নিয়ে তারপর আমরা রওনা হয়ে গেলাম। আমি আসলে অনেক দিন সাল্লার বাইরে যাই না, অনেক দিন, সেই লাস্ট মনে হয় মিরবাতে গিয়েছিলাম। তারপর সালালার বাইরে যাওয়া বলতে এই আজকে দারবাতে রিপন জোর করে নিয়ে গেল। বললাম না যে আমার কিছুতেই মনটা ঘরে বসছে না, বা বাইরে গিয়েও যে খুব শান্তি লেগেছে তা কিন্তু না। দেখেছেন একসাথে কতগুলো গাড়ি, হাতের বাম দিকে লাল বোর্ড লাগানো, এগুলো সব হচ্ছে ট্যুরিস্টদের গাড়ি। এখানে ভরা ট্যুরিস্ট, সব ইউরোপিয়ান ট্যুরিস্ট। ওনারা এই টাইমটায় আসলে সালালা ভ্রমণে আসেন। তো আমার কেন যেন আমি যখন মন খারাপ থাকে, দেখবেন আপনার কোথাও কোনো শক্তি নেই, কিছুই ভালো লাগছে না, যে গাড়ি থেকে নেমে এতটুকু গিয়ে আমি বসবো, সেটাও আমার কাছে মনে হচ্ছে খুব দুঃসাধ্য। আমি নিজেকে জোর করে টেনে টেনে নিচ্ছি। তারপর গাড়ি থেকে নেমে অল্প একটু যেতেই আমি একটু এখানে বসলাম। বসে বসে আমি চারদিকটা দেখা শুরু করলাম, যে আসলে আমি আজকে কি দেখব। এখানে বসার পর একটু একটু করে মনটা ভালো হতে থাকলো। কারণ কি জানেন? কারণ আপনারা একটু পরেই দেখতে পারবেন। এটা হচ্ছে সেই দারবাতের ফলসের যেই লেভেলটা, আপার লেভেলের ঝর্ণা বা উপরের যে ঝর্ণাটা, সেটা এটা একদম মনে হবে কি যে সমতল ভূমি থেকে আসছে। এটা কিন্তু বিভিন্ন লেয়ারের পাহাড় থেকে নামতে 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 নামতে, এবং এত সুন্দর করে নামবে, সিংহাসনের মতো করে সে নামে। পাথরগুলো এই জায়গাটায়, এই যে ফলসের যে ভিউ পয়েন্টটা, এখানে মনে হবে যে একটা ক্যাসকেড থেকে ঝর্ণাটা নেমে চলছে। তো এখন পানি একদমই কম,
তারপরও যেটুকু পানি আছে, যেহেতু বেসিনটা হচ্ছে লাইমস্টোনের, পানিটা একদম পান্না সবুজ, মানে এমেরাল্ড গ্রিন, খুবই শান্তি, মানে একদম পরাণ জুড়ানো ভিউ যেটাকে বলে। এই ভিউ দেখে আমার মনে হলো যে আরেকটু কাছে যাই, আরেকটু কাছে যেতেও মনে হলো যে না, আমি শক্তি তো পাচ্ছি না, আসলে আমার ভেতরে বাতাস নেই। আমি আবার একটু বসলাম এবং এখান থেকে অনেকক্ষণ ধরে ঝর্ণাটা দেখলাম। রিপনের মধ্যে অনেকবার ঘুরে এসেছে, নিচে গিয়েছে, উপরে গিয়েছে, আমাকে বারবার বলছে এখানে আসো, এখানে আসো। আমি বললাম যাবো, একটু পরে যাব। তো ঝর্ণাটা কুলকুল করে বয়ে চলছে, আর কি যে দারুণ, মানে সুন্দর আওয়াজ। লোক দুটাকে ওখানে বসে থাকতে দেখে আমার খুব হিংসা হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমার ওখানে গিয়ে বসে থাকতে হবে। পরে কাছে গিয়ে দেখি আসলে ওখানে বসে কোনো লাভ নেই, কারণ ওখান থেকেও মানে পাটা যে ভিজাবো সেই দূরত্বটাও অনেকটুকু। আর এই যে আস্তে আস্তে আমি ঝর্ণার দিকে না একবারে তাকাইনি, আমি শুধু পানির আওয়াজ শুনেছি আর জল তরঙ্গ দেখেছি, পানির রং দেখেছি। তারপর এক সময় আমি আস্তে আস্তে অল্প অল্প করে ঝর্ণার দিকে তাকিয়েছি। এই ঝর্ণাটা এত রাজকীয়, এত রয়্যাল ওর লুক, এত ভয়ঙ্কর সুন্দরভাবে ও প্লাবিত হয়, যেটাকে বলবো, মানে কি বলবো, কি ভাষায় তাকে আমি বর্ণনা করব। এত দুরন্ত, এত চঞ্চল। সেই ঝর্ণাটার পানি শুকিয়ে গিয়েছে। কোথায় আমি মন ভালো করতে ঝর্ণার কাছে এসেছি, সেই শুকিয়ে যাওয়া ঝর্ণাটা তো আমার মনটাকে আরও একটু খারাপ করে দিল, তাই না? আসলে মানে মনটা খারাপ লাগছিল, কারণ উপর থেকে যে পানিটা বয়ে চলে দারবাতের, ওটা বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হয়ে গিয়েছে তাও 4 মাস হয়ে যাবে। আর উপরে তো দেখলেনই পানির লেভেল এত কম। তো রিপন কোথায় কোথায় গিয়ে যেন আমাকে একটু একটু করে ভিডিও করেছে, বা আমার সাথে একটু ডেকে ডেকে কথা বলার চেষ্টা করছে, আমাকে একটু নামানোর চেষ্টা করছে। যাক, তার ডাকাডাকিতে আমি নামলাম। খুবই ভয়ে ভয়ে নেমেছি। কেন ভয়ে ভয়ে নেমেছি আমি বলে, আমি উঁচু নিচু জায়গায় হাঁটতে পারি না, আমার একটু পায়ে সমস্যা আছে, ব্যথা হয়, এবং সবসময় ভয়ে ভয়ে থাকি যে এই আমি পড়লাম, আর এই আমি পড়লাম ভাবতে ভাবতে আমি ঠুস করে পড়ে যাই, মানে একদম পরীক্ষিত। তারপরেও এই যে পানি এবং এই যে তার আহ্বান, এটাকে আমি কিছুতেই বাদ দিতে পারছিলাম না, আমি নিজেকে আটকাতে পারছিলাম না। আমি ধাপে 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 একটু একটু করে ওর কাছে যাচ্ছিলাম, ঝর্ণার কাছে যাচ্ছিলাম। এরপর আমি একটা বড় পাথরের চাই দেখে সেখানে বসে পড়ি, এবং আধা ঘন্টারও বেশি আমি ওখানেই বসেছিলাম। বসে বসে দেখছেন পানিতে, আপনারা কি মাছগুলো দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু অনেক ধরনের মাছ, অনেক ধরনের মাছ, মনে হয় মাছই দেখছিলাম। আর একা একা সিসিমপুরের মতো সিসিমপুরের ছোটোবেলায় যেমন ছিল হালুম, সুমনা, মাছ খেও না, এটা কি মাছ, মাছ খাবো, এরকম করে বলছিলাম। তো রিপন খুবই মজা পাচ্ছিল এবং সে ভিডিও করেছিল, তা মিউট করে দিয়েছি ওই জায়গাগুলো। অল্প অল্প করে মনটা ভালো হচ্ছিল। তারপরে রিপন আমাকে বলল যে চা খাবো কিনা, উপরে কোথাও চা পাওয়া যায় কিনা। বললাম না, আমাকে এখানে রেখে তুমি যেও না, আমাকে সাথে করে নিয়ে যাও, আমি আরেকটু বসি। কারণ অনেকক্ষণ বসে থাকতে থাকতে হয় কি, এক ধরনের মনে হচ্ছিল যে ভার্টাইগো হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, যে পড়ে যাব এখন। আর এটা হচ্ছে একটা ওই পানির অল্প একটু দূরে একটু উঁচু জায়গা। আর কিছুদিন পর তো এই পুরো পানিটাই শুকিয়ে যাবে, যদি নতুন করে বৃষ্টি না হয়, তখন দেখবেন যে এখানে হেঁটে হেঁটেই যাওয়া যাচ্ছে। তো এটার একটা নাম দিলাম, এটা একটা দ্বীপ, ওই দ্বীপে আমরা যাব, এগুলো বলছিলাম রিপনকে। আর দেখেছেন পানি দেখে কেন মন খারাপ হবে না বলেন? যে এগুলো যে একদম মানে ঝরঝর করে পানি পড়তে থাকে, ভরে থাকে, সেই জায়গাগুলো একদম শূন্য হয়ে গিয়েছে। মনে হচ্ছে আমার কোন প্রিয়জন কোথায় চলে গেল, কেন মানে এত শূন্যতা চারদিকে, পানিটাও কমে গেল। আর বিভিন্ন লেভেলে আমি আসলে এখানে কাউকে না দেখানোর চেষ্টা করেছি। অনেক মানুষ, অনেক ট্যুরিস্ট ছিলেন, এবং ইভেন এই পানিতেও তারা ডুবে ডুবে গোসল করছিলেন। তারা কিন্তু বিভিন্ন হোটেলে আসেন, বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে আসেন, এবং ওই তাদের সাথে একজন করে গাইড থাকে, তারা তাদেরকে বলে সাধারণত এই পানিগুলোতে নেমে গোসল করার কথা না, কিন্তু এত সুন্দর পানির আহ্বান, মানে কেউ তুচ্ছ করবে এত সাধ্য কার আছে বলেন? আমার তো নিজেরই মনে হচ্ছিল যদি আমার সাথে আমার কোনো বন্ধু থাকতো, আমি পানিতে নেমে যেতাম। তো
রিপন আমাকে বারবার চেষ্টা করছিল নামাতে, কিন্তু আসলে পারেনি। যাই হোক, অনেকক্ষণ ধরে আসলে এই ব্লগটা অনেক বড়। এই দারবাতের যে এই সৌন্দর্য, এগুলো হচ্ছে সব পাহাড় চোয়া পানি, তো এত রোদ। আর দারবাতে আসার পথের ভিডিও আমি কতটুকু দিয়েছি এখানে আমার মনে নেই। দেখুন চারদিকে যেই জায়গাগুলি সবুজ হয়ে থাকে, যেই গাছগুলো সবুজ হয়ে থাকে, অপরূপ একদম লাস্যময় সবুজ যেটাকে বলে, সেই সব সবুজ মরে গিয়েছে। চারদিকে শুধু ধূসর আর ধূসর রং, মরুর রং। আর ধুলি ওরা তো আছেই, বললাম না প্রচণ্ড ধুলি ঝড় হচ্ছে, ধুলি উঠছে। তো এখানে ওই পানির একটু ধারা আছে দেখেই এখানে একটু সবুজ। আর চারদিকে কিন্তু একদম মানে ক্লান্ত একটা ছাই রং হয়ে যাচ্ছে। প্রকৃতি একদম এখন বৃষ্টির জন্য অপেক্ষা করছে, যখন আবার বৃষ্টি হবে প্রকৃতি নিজেকে সাজিয়ে নিবে। আমি এখানে বসে বসে কি যে গুনগুন করে গান গাচ্ছিলাম, মনে আছে ওই যে এখানে দুটো লোক বসেছিল। তো প্রথম দিকে আমার খুব ইচ্ছা হচ্ছিল যে ওখানে ওরা কেন বসে আছে, আমি একটু ওখানে বসবো। কিন্তু আসলে ওখানে বসার পরে দেখলাম যে কোনো পা ভিজানো যাচ্ছে না, কিছু না, পানি অনেক দূরে। আমি উঠার সাথে সাথেই ওখানে গিয়ে আরেকটা কাপল বসে পড়লো, এবং আমার খুব ভালো লাগলো যে আচ্ছা ওরাও কিছুক্ষণ ওখানে শান্তি পাক, এই ঝর্ণার আওয়াজটা শুনুক। তা আমাকে রিপন বলছে যে চলো আমরা ওদিকে যাই। আমি জানি ওদিকে গেলেও সেই একই ধূসর রং আমি দেখতে পারবো, এবং এই ধূসর রং আমি যতই দেখব ততই আমাকে বিষণ্ণতা আরও মানে গ্রাস করে নেবে। আমি ধূসরতা, মলিনতা একদম সহ্য করতে পারি না। আমি চাই সব সময় সজীবতা থাকুক, সবাই সজীব থাকুক, টলটল করুক। প্রকৃতি থাকবে কি একদম সবুজ। দেখুন পাহাড়ে কোনো সবুজ নেই, চারদিকে অল্প অল্প গাছে অল্প অল্প সবুজ, বেশিরভাগ গাছই হচ্ছে ন্যাড়া, অল্প কয়েকটা পাতা আছে আর কিছুই নেই। আর এই উটগুলো এই কাটা গাছগুলোকে খেয়ে খেয়ে এরকম গোল গোল শেপ দিয়ে রাখে, ওদের উঁচু উঁচু গলা দিয়ে ওরা সেগুলো অ্যাভেল করতে পারে, সেগুলো তারা খায়, এবং তখন গাছগুলো এরকম মনে হয় যে একটা শেপে চলে এসেছে। এটা আসলে সেই উটের মানে খাওয়ার জন্য। আর দারবাত তো খারিফের সময় এত অনন্য সুন্দরভাবে সাজানো থাকে, সেই দারবাত তো একদম ছেঁড়া ছেঁড়া, মনে হচ্ছে এটা আমার পরিচিত দারবাত নয়। তো ওখানে যখন নামছিলাম একজন বাঙালি চাচা বিক্রি করছিলেন পেয়ারা, আখ, আম। আমার গাড়িতে যখন উঠলাম তখন বললাম যে একটা পেয়ারা দেন। উনি এত প্রচণ্ডভাবে অবাক হলেন এবং বললেন আপনি বাংলায় বলছেন? আমি বলছি হ্যাঁ বাংলায় বলছি। চাচার দাঁত সব মানে পোকা কাটা, অনেক বয়স্ক, এখন শুধুমাত্র আর কোনো মনে হয় কাজই মানে করার ওনার ইয়া নেই, শুধুমাত্র একটু ফল বিক্রি করেন। খুব মায়া হলো, তার কাছ থেকে পেয়ারটা নিয়ে আমরা রওনা হলাম। আমি জানি আমি যতই সামনে যাব ততই আমার মনটা খারাপ হবে। তারপর আমি রিপনকে না করলাম না, কারণ শেষ মাথায় গিয়ে একটা দোকান আছে যেখান থেকে আমি চা কফি কিছু খাবো ভেবেছিলাম। পরে কাছে গিয়ে আমি আমার মতটা পাল্টাই এবং একটা ফ্রেশ অরেঞ্জ জুস নেই, কারণ যতই হাওয়া হোক আর যতই ধুলি উড়ুক, মধ্যপ্রাচ্যের দুপুর 12টা মানে হচ্ছে প্রচণ্ড গরম, একদম গনগনে গরম, মাথা উত্তপ্ত হয়ে গিয়েছে, প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিল। খুব দরকার ছিল একটা জুসের, মানে একদম আরাম একটা জুসের। তো ওই জুসটা নিলাম, একদম ন্যাচারাল অরেঞ্জ জুস যেটা, নিয়ে দুজন খেতে খেতে বাড়ির পথে রওনা দিলাম। কারণ যত কিছুই হোক বাসায় তো আসতেই হবে, তাই না? আমাদের বাবুরা বাসায়, আমার মেয়েরা, ওদের খাবার দিতে হবে, ওদের প্রতি দায়িত্ব আছে, কর্তব্য আছে। আমরা মানুষ তো, ইচ্ছা হলেই পাখির মতো এ ডালে ও ডালে গিয়ে বাসা বাঁধতে পারি না। নিজেদের নিরে নিজেদেরকে সুন্দরভাবে ফিরে আসতে হয়। সবাই দোয়ায় রাখবেন আমাদেরকে, আপনাদের জন্য অসংখ্য দোয়া। আপনারা খুব সুন্দর থাকুন, খুব ভালো সময় কাটুক আপনাদের। আর আমার ভ্লগটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।